সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন অটো বারটেক। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সঠিক কথাই বলতেছি, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন মেড ইন জাপান ব্র্যান্ডের বারটেক মেশিন। আপনারা যারা চাচ্ছেন কম প্রাইসের ভিতরে ফ্রেশ কন্ডিশনের বারটেক মেশিন কিনতে, আপনারা চাইলে মাত্র 25,000 টাকার ভিতরে এই বারটেক মেশিন দুটো নিতে পারেন। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অনলাইনে মাল ডেলিভারি দেওয়া হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা চাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে বারটেক মেশিন নিতে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা এই বারটেক মেশিনগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এর চাইতে যদি একটু বাজেট বেশি থাকে, যে আমার বাজেট একটু বেশি আছে, যদি 50,000 টাকা বাজেট করতে পারেন, তাহলে আপনারা লেটেস্ট মডেলের যে বারটেকটা আছে, যার মডেল নাম্বার আমি দিয়ে দিলাম ব্রাদারের, এই মেশিনগুলো কিনতে পারবেন। এই মেশিনের দাম পড়বে 50,000 টাকা। যদি 50,000 টাকা আপনার বাজেট হয়ে থাকে, তাহলে আপনি একেবারে ফ্রেশ কন্ডিশনের এই বারটেক মেশিনগুলো কিনতে পারবেন। এটা কিন্তু গার্মেন্টসে বর্তমানে ভাড়াও চলে। বর্তমানে গার্মেন্টস এটা আছে, এটা হয়তো বা ওল্ড হয়ে গেছে। এটা যারা মিনি গার্মেন্টস দেবেন তাদের জন্য ঠিক আছে, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন। আর যারা আর কি প্রফেশনালভাবে কাজ করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই 50,000 টাকা হলেই এই মেশিনটি নিতে পারেন। আপনারা যদি 50,000 টাকা বাজেট করে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।